আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো JBL Go 3 এই ব্লুটুথ স্পিকারটি এবং এটার সংক্ষিপ্ত আকারে রিভিউ দিব এটা সম্পর্কে, এবং লাস্টলি আমি এটার ওয়াটার টেস্ট করে আপনাদেরকে দেখাবো এটা ওয়াটারপ্রুফ, আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা আমি বাই করি মূলত হচ্ছে শপস থেকে, অনলাইনে অর্ডার করি এবং শপস থেকে অ্যাট প্রেজেন্ট আপনারা এটা 3350 টাকা দিয়ে কিনতে পারেন। সো লেটস আনবক্স, কথা না বাড়িয়ে আনবক্স করে দেখাই। সো আমি এটার ব্লু ভার্সনটি অর্ডার করি, এটা বিভিন্ন কালারে বাজারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ব্লু কালারটি আমি অর্ডার করেছি। এবং এখানে যে প্লাস্টিক ল্যামিনেটিং করা আনবক্সিং যে করা, এটা মোটামুটি ভালোই আপনারা দেখতে পাচ্ছেন। সো বক্সের মধ্যে JBL Go 3 আপনারা দেখতে পাচ্ছেন। সো গত বছরে এটার JBL Go 2 ভার্সনটি ছিল, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাম ডকুমেন্টেশন এটার, অ্যান্ড হচ্ছে টাইপ সি কেবল ইনসাইড অফ দিস ডকুমেন্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইপ সি কেবল এটার ভিতরে আছে, অনেক টাইটলি দিয়ে দিয়েছে। ভিতরে হচ্ছে টাইপ সি কেবল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ সি কেবল এটার সাথে পাচ্ছেন, আর সাম ডকুমেন্টেশন। সো প্যাকেটে এখানে লেখা আছে 5 আওয়ার্স প্লে টাইম। যদিও আমি এটার অনেকগুলো রিভিউ দেখে জানতে পারলাম, আমি যদিও এটা ইউজ করি নাই, 4 থেকে 4 ঘন্টা 45 মিনিটের মতো এটা ব্যাকআপ দেয়, এবং এটা চার্জ করতে সময় লাগে মোটামুটি 2 ঘন্টার মতো। ব্লুটুথ 5.1 ভার্সন, একদম আপডেটেডই। হ্যাঁ, JBL Go 3 পোর্টেবল ব্লুটুথ স্পিকার লেখা আছে উপরে, আর তেমন কোনো কিছু নেই এখানে, এগুলোই জাস্ট সাম স্পেসিফিকেশন সম্পর্কে এগুলোই লেখা আছে বিভিন্ন ভাষায়। সো এটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে যদি বলতে যাই, তাহলে এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলিকন রাবার দিয়ে JBL-এর যে ব্র্যান্ডিং এটা, হ্যাঁ, অ্যান্ড হচ্ছে ম্যাট ফিনিশিং, অ্যান্ড এটা ফুলি ওয়াটারপ্রুফ। এটা হোল্ড করার জন্য বা কিংবা প্যান্টের সাইডে যেখান দিয়ে বেড আমরা আমাদের যাই সেখানেও লাগায় রাখতে পারি, ইচ্ছা করলে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারি। হ্যাঁ, সো এই পাশে দেখতে পাচ্ছেন যে আপনাদের এই যে টাইপ সি পোর্টের চার্জ করার জন্য টাইপ সি পোর্ট, অ্যান্ড এটা হচ্ছে নিচের দিকটা, এটা হোল্ড করার জন্য অ্যাগেন সুন্দর করে সাজানো, হ্যাঁ, সিলিকন রাবার দিয়ে এভাবে বা এভাবেও রাখা যায় টেবিলের উপরে। হ্যাঁ, আর উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ভলিউম ডাউন অ্যান্ড ভলিউম আপ, অ্যান্ড হচ্ছে এখানে হচ্ছে প্লে পজ একটা দেখতে পাচ্ছেন আপনারা, বাটন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর অ্যাগেইন এখানে সাম রাবারি সিলিকন আপনারা দেখতে পাচ্ছেন, এবং কিছু কথাবার্তা এখানে লেখা আছে। যাই হোক, এটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার অন বাটন অ্যান্ড ব্লুটুথ। লেট মি পুট ইট অন। হ্যাঁ, let me connect with the device and let me test the sound. Okay, so এটা অন করলাম আমি, it's trying to connect. আমি let me connect with the device. So JBL Go 3 আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে কানেক্ট করব। হ্যাঁ, কানেক্টেড অলরেডি, আপনাদের শুনলেন। আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করার জন্য একটা মিউজিক শোনাবো এখন। হাই ভলিউমে দেই।
এটার সাউন্ড কিন্তু মোটামুটি অনেক প্রিমিয়াম, অ্যান্ড আপনারা জানেন যে JBL এটা হচ্ছে একটা ভালো মানের একটা ব্র্যান্ড। ওদের যে ডিভাইসগুলো রয়েছে বিশেষ করে হেডফোন অ্যান্ড TWO অ্যান্ড ব্লুটুথ স্পিকার সবগুলোর কিন্তু সাউন্ড কোয়ালিটি সেরকম ভালো, এবং বেসটা কিন্তু এটা অনেক ভালো কিন্তু, হ্যাঁ বেসটাও কিন্তু অনেক ভালো। সো লাস্টলি আমি আপনাদেরকে এটার ওয়াটার টেস্ট করে দেখাবো। এটা ফুল ওয়াটারপ্রুফ। আমি কিন্তু জানি না কি হতে যাচ্ছে, বাট আই নো দ্যাট দিস ইজ ওয়াটারপ্রুফ। তো আমি আপনাদেরকে ওয়াটার টেস্ট করে দেখাবো। দেখতে পেলেন যে এটা ওয়াটারপ্রুফ। সো বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ারেবল মনে করলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।